জিজ্ঞাসা করলো কি অবস্থায় আছো, কোন পরিস্থিতি আছো, তুমি তো অনেক আগে চলে গেছো, তুমি যে মরে গেল কবরে তোমার কি অবস্থা চলছে, কর শুধু মাইরার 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 মাই, কিন্তু কলালাম আলপা বাদাকুম কইরা কানি সুকিতু বিইতা কতি সুয়াইবা, কিন্তু যেইদিন আমার ভাতিজা মিনাদুন মিসর ইসলামের খবর শুনে আমার রহমাতুলিল আলামিনের পৃথিবীর মধ্যে শুভাগমন করেছে আমার নূরের নবী, ওই সংবাদটা শুনে আমি যখন আমার বাদীরে আজাদ করে দিলাম, মুক্তি দিয়ে দিলাম, এই যে যেই দিনটা মুক্তি দিয়েছিলাম সেই দিনের খবরটা তোমাকে আমি সুন্দর করে জানিয়ে দেই, তুমিও দুনিয়াবাসীরে জানিয়ে দিও, যখন আমার বাতিজার কথা আমি আমার নিষ্কান মুবার কানের মধ্যে শুনলাম, কানের মধ্যে শোনার পরে আমি বাদীকে বললাম এই সুন্দর খবর দেওয়ার জন্য তোমাকে আমি আজাদ করে দিলাম, মুক্তি দিয়ে দিলাম, খোদার কসম মানুষের জ্বালায় দিও, বা কি জানাবো, বা কবরে আসার পরে মঙ্গলবার থেকে আমার মায়ের শুরু হয়, রবিবার পর্যন্ত মায়ের চলে, আমার ব্যথা বেদনা শরীরের বিভিন্ন জায়গা ফাটা চিরা গা হয়ে যায়, কিন্তু যেই দিন সোমবার দিন আসে, সোমবার দিন আসলে যেই সোমবারের খুশি হইয়া সোমবার দিন রসুলের শুভাগমনের খুশি হইয়া আমি সুয়াইবারে আজাদ করেছিলাম, ওই দিনটায় সকালবেলা হইলেই যেই আঙ্গুল দিয়া করেছিলাম করে আমি মুক্তি দিয়ে দিলাম, ওই আঙ্গুল থেকে মধু আসে, একটা চুয়ানি মাসে চোষণ মারলে সারা ছয় দিন জামারে মারলো আমার কষ্ট দিল, একটা বার চোষণ মারলে সব কষ্ট আমার দূর হয়ে যায়। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, الصلاة والسلام عليك يا سيدي يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيدي يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا سيدي رحمة للعالمين، وعلى آلك وأصحابك يا راحة العاشقين، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، সকলে মহব্বতে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা ওয়া বাআথ ফীহিম রাসূল آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم، وأيضا قال بسم الله الرحمن الرحيم، لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين ربنا تقبل منا إنك أنت السميع العليم وعن أبي قتادة رضي الله تعالى قال سئل رسول الله صلى الله عليه وسلم عن صوم الاثنين فقال فيه بلدت وفيه انزل علي رواه مسلم جرب لي مرحبا وذكر النبي صلى الله عليه وسلم ميلاد نفسه مع بيان الوقيعة العجيبة أنه قال إني عند الله مكتوب خاتم النبي مرحبا أرزقك مرحبا أمان ما النبي نور النبي حياة النبي جند النبي আহমদ শরীফের মধ্যে ইমাম বাগাবী রহমাতুল্লাহি আলাইহির কিতাবের মধ্যে চমৎকার করে নূরের নবী শ্রেষ্ঠ নূরানী জবান বরকে বললেন ওয়াদা করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম في ميلاد نفسه مع بيان الوقيعة العجيبة أنه قال إني عند الله مكتوب خاتم النبي خاتم النبيين وإن آدم لمنجد في طيلته وسأخبركم بأول أمري دعوة إبراهيم وبشارة عيسى ورؤيا أمي التي حين وضعتني وقد خرج لها نور أضاء لها منه قصور الشام رواه أحمد مشكات جرب المرحبا في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم اجر صل على سيد ما شاء الله ما شاء الله محمد وعلى سيدنا আর একটু মহব্বতে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা হাবিবে কিবরিয়া তুম হো শফিয়ে আসিয়া তুম হো তুমহে চুল খলকহা যাও বতাও ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাশাআল্লাহ আওয়াজ ভালো আছে স্টেজ আওয়াজ কম স্টেজ
अगर रानी ओ अगर हानी गुलाम में अंत सुल्तानी दिगर चीजे नमी दानम अगिसनिया रसूल अल्लाह अल्लाहुम जोरे सल्ले मशल्ला सही मौलाना मुहम्मद वाला सैयदना जोरे जोरे इल्लल्लाह हस्बी रब्बी ज़ल्लल्लाह मा फी क़ल्बी ग़ैरुल्लाह हस्बी रब्बी नूर मोहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह नूर मोहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु तआला अलैहि वसल्लम अस्के मदीनार जामात कामाल्ला दरबार शरीफेर फिसा हुजूर कबलार शुभ आगमने मौसिदिया दक्षिण पाड़ा सुन्नी युव समाजेर उद्योगे ओ करोना भाइरास थेके मुक्ति प्राप्तिर लक्ष्ये चतुर्थ बार्षिक ओयाज ओ इसालेर सोहाबेर महफिल महफिलेर सम्मानित सभापति कमल्ला दरबार शरीफ पेशाब हुजूर तबला बारकल्लाहु फी हयातिही सकले आमीन बोलो आमीन अस्किन महफिले परिचालने जिने आछेन अलहाज हजरत मौलाना कारी मोहम्मद अब्दुल हई साहेब खलीफा कमल्ला दरबार शरीफ आरो आछेन अलहाज हजरत मौलाना मोहम्मद अब्दुल हई भुइया खलीफा कमल्ला दरबार शरीफ उपस्थित आछेन अत्र एलाकार मुरब्बी बाबारा जुबक भाइरा समबयसी बंधुरा छोट छोट स्नेहर कचि कचि बाबारा पर्दार आड़ाले सरला अबला मा बोनेरा सकलेर खिदमते आमार अंतरेर अंतरस्थल थेके आमी आपनादेरके द्वितीय बार सालाम दिच्छि अस्सलामु आलाइकुम वा रहमतुल्लाहि वा बरकातुहु शुक्र आदाय करछि आल्लाह दरबारे जे आल्लाह আপনাদের ইমানদার ভাই বোনদের দোয়া নেওয়ার জন্য যে আল্লাহ আমাকে আপনাদের এই বংশীদ্ধি এলাকায় গত বছরই আসার কথা ছিল মনে হয় না কিন্তু কোন কারণে জানি মিস হইল আসতে আমি আসতে পারিনি না তোমরাই করো না আমার সমস্যা ছিল আচ্ছা তো ওই আমি হসপিটালে ছিলাম ওইটা আচ্ছা তো যাই হোক গত বছরই আমার এই মাহফিল আসার কথা ছিল তো সম্ভবত আমি যে হসপিটালে ভর্তি হয়েছিলাম ওই কারণে মনে হয় আসতে মনে হয় ডিসেম্বরে ছিল গত বছর তো যাই হোক
শুকর আদায় করছি যে আল্লাহ গত বছর আমার রিজিক ছিল না বলে আমি আসতে পারিনি, এবছর রিজিক আছে বলে শুধু আসে না অলরেডি খাইয়ে আসি আলহামদুলিল্লাহ। তাহলে রিজিক শুধু আসে না অলরেডি রিজিক ছিল বলে খাইয়াও আসছে। শুকর আদায় করতেছি যে আল্লাহ আপনাদের দোয়া নেওয়ার জন্য আমাকে আসতে তৌফিক দিলেন, ওই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়াতান আমি সহ আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। বাজানেরা অনেকদিন পর আমি বংশের দিয়ে আসছি, গোরাদোর মাঠে একবার আসছিলাম, তারপর আপনাদের বড়ইতলার পরে কারারসর আসছিলাম, আর কোন কোন জায়গায় জানি আসছি আপনাদের আশেপাশে, কিন্তু বংশীর দিয়া আসা হয়নি। জানি না আপনাদেরকে কে কি বলেছে কে কি বলতে পারে, কারণ মানুষ তো দুষ্ট, বর্তমান মানুষ বেশিরভাগই ভালো মানুষ পাওয়া মুশকিল, কথা ঠিক না? কারণ এই যে মাহফিলটা দিয়েছে আমার বাবারা, ওরা ছাত্র মানুষ, ছোট ছোট যুবকরা, অনেকে আবার অনেক কিছু মন্তব্য করতে পারে, কি কি হলুল্লাহ হুজুরের ওয়া শুনতে যাইবা, আমার নামের সাথে আছে কাদরি বা আশিকি, কাদরি লেখা কেউ কেউ কাদিয়া গিয়া নাউজুবিল্লাহ, মানে এরা কত বড় দুষ্ট, মানে যাতে মানুষ আমাদেরকে ভালোভাবে গ্রহণ না করে, এই জন্য বিভিন্ন ধরনের পররচনা প্রবঞ্চনা সমালোচনা আলোচনা পর্যালোচনা মানুষদেরকে শোনায়। তবে আমি যারা বেশিরভাগ যুবক নিতে তোমরা এখন ফেসবুক চালাও, ঢোকো এখন ঢোকো আমার নামে কি কি বদনাম আছে এগুলি দেখো ফেসবুকে দেখো, তাইলে যেই লোকগুলো যদি দুই চারজন লোক এদিক সেদিক বইলা থাকে তোমাদের তাদের প্রতি ঘৃণা চলে আসবে, কথা ঠিক কিনা? যে কিরে ফেসবুকে অনেক আলেমের বদনাম আছে অনেক হুজুরের বদনাম আছে, কিন্তু যেই হুজুর আজকে বংশীর দিয়ে আসলো এই লোকটা তো সুনাম না থাকলো বদনামও তো আল্লাহ দিলে নাই, কিন্তু আমাদের এলাকার লোকগুলা এই হুজুরের বিরুদ্ধে কথা বললো কেন এটা তো জানা দরকার না? কারণটা কি বাবা? হ্যাঁ বাবা, আমি তো বাংলাদেশের প্রেসিডেন্টের পক্ষে কথা বলি নাই, বাংলাদেশের আমার মা শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পক্ষে কথা বলি নাই, এই দেশের কোন এমপি মন্ত্রীর পক্ষে কথা বলি নাই, আমি এই দেশের কোন মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বারের পক্ষে কথা বলি নাই, যেই নূরের নবীর ওসিলায় আল্লাহ প্রধানমন্ত্রী বানায়, যেই নূরের নবীর ওসিলায় আল্লাহ প্রেসিডেন্ট বানায়, আমি ওই আল্লাহর পক্ষে এবং আমার রসূলের পক্ষে আল্লাহর ওলিদের পক্ষে আমার সারাটা জীবন আমি কথা বলে যাচ্ছি, এইটা ভালো না খারাপ জানতে চাই? আল্লাহর পক্ষে কথা বলা ভালো না খারাপ? রসুলের পক্ষে কথা বলা ভালো না খারাপ? ওলি আল্লাহদের পক্ষে কথা বলা ভালো না খারাপ? এই আমার তিনটা, যদি অপরাধ মনে করেন তাহলে আপনাদের দৃষ্টিতে আমার দৃষ্টিতে আমি কি করতেছি সেইটা আল্লাহর কোরআন থেকেই শুনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে আজকে আবদার করছে ভিতরে যে হুজুর আপনি সব জায়গায় কোন, কারণ ওই ভিডিও হয়তো প্রত্যেক দিন প্রত্যেক দিন ছাইরা দেয় হুজুর, এক ঘন্টা পরে আপনি গজল কইবেন, এইটা আপনার বহুত আলোচনার মধ্যে আছে যে আমার এক ঘন্টা কোরআন হাদিস বলতে দিতে হবে, বাকি এক ঘন্টা আমি গজল ঘটনা সব কবো, কিন্তু আমাকে এনে ব্যতিক্রম করুন লাগবো, ব্যতিক্রম কি করুন লাগবো যে এনে শুরু থেকে গজল কম হলো না আমাকে এনে শুরু থেকে, কিন্তু বাবা বুঝি তোমাদের মহব্বত আছে আবেগ আছে, কিন্তু আমার কি সবাই সোজা চোখে দেখে? আমি যে আমার জাল্লা মেহরবানি বদনামও কম এই বাংলার জমিনে পৃথিবীর জমিনে, এর পরও কি সবাই আমার সোজা চোখে দেয় আছে না বাকা সোয়েদা হইয়া আছে নি?
বাতাস ওকে দেখুন না গো ব্যাপারে কোরআনুল কারীমে একটা কথা আছে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 28 পারা কয় পারা কোরআনুল কারীমের 28 পারার 11 পৃষ্ঠায় আমার আল্লাহর ওয়াজ ওয়াইদ ক্বালা মূসা লিকওমিহি মূসা কালিমুল তার কওমের লোকদেরকে ডেকে বললেন কি যখন আমার নবীকে আল্লাহ বলতেছেন হাবিব স্মরণ করুন ওই সময়ের কথা কোন সময়ে যখন মূসা তার কওমের লোকদেরকে বললেন ইয়া কওমি লিমা তুদুনানি তোমরা আমাকে কেন কষ্ট দাও অথচ ওয়াকাত তানামুনা আন্নি রাসূলুল্লাহ তোমরা ভালো কইরাই জানো যে আমি আল্লাহর রাসূল মারহাবা কয় এর একটা মজার কথা আছে আমার আল্লাহর নূরের নবী আমার আল্লাহর নবী মূসা কালিমুল্লাহ বললেন ইয়া কওম হে আমার কওমের লোকেরা লিমা তুদুনানি তোমরা কেন আমাকে কষ্ট দাও এটা মূসাই কইল কেন আমাকে কষ্ট দাও আর আমার নবীর ব্যাপারে আল্লাহ বলতেছেন হে নরসিংদীর মানুষ হে শিবপুরের মানুষ হে বংশীদিয়ার মানুষ পুটিয়া বাজারের এলাকার মানুষ আমার বন্ধুরে তোমরা কেন কষ্ট দাও সুবহানাল্লাহ কি কইবে আল্লাহ একটা হইল কামাল্লার পিসা ফজর কেবলা কইল ওরুল্লাহ মিয়া তোমার আগামীকাল ফজরের পরে 8টা সাড়ে 8টার দিকে আমার বাড়িতে তোমার দাওয়াত তুমি নাস্তা খাবে এইটাও একটা দাওয়াত আর আরেকটা হলো আমি কইলাম হুজুর আমি আইতাছি নাস্তা খাবো দাওয়াত কিন্তু দোলো নাই দাওয়াত দোলো নাই একটা হইলো হুজুর কেবলা নিজে বলছে বাবা তুমি আইসো তোমার নিয়ে আগামীকাল সকাল আমি নাস্তা খাবো তোমার দাওয়াত আর আরেকটা হইলো ওটা হলো হুজুর দিছে আমার দাওয়াত আর আরেকটা হলো আমি দাওয়াত নিলাম হুজুর আমি আইতাছি একরকম দাওয়াত এই দুইটা কি একরকম ডিফারেন্স আছে না তা মুসাই কইতাছে আমারে কেন কষ্ট দাও মুসা তা মুসাই নিজে কইতাছে আর আমার রসুলের ব্যাপারে আল্লাহ বলতেছে আমার রসুলকে কেন কষ্ট দাও ডিফারেন্স আছে নি একটা হইলে মুসা নিজে বলতেছেন আমারে কষ্ট দাও কা তোমরা অকত তাআলামুন আন্নি রাসূলুল্লাহ অথচ তোমরা জানো তো যে আমি আল্লাহর রসুল এরপরে আমার আল্লাহ কয় ফালাম্মা যাগু আযাব আল্লাহু কুলুবাহু মূসা যখন বলল তোমরা জাইগা শুনে আমাকে কেন কষ্ট দাও এরপরে এই কথা বলার পরে কওমের লোকেরা কি করলো ফালাম্মা যাগু তাদের অন্তরটা তারা বক্র বানাইলো মানে বাঁকা হয়ে গেল মানে সোজাভাবে কথাটা নিল না আমার আল্লাহ কে যারা বাঁকা হইছো আযাব আল্লাহু কুলুবাহুম আমি আল্লাহর অসুবিধা কি তোমাদের অন্তর তোমরা বাঁকা করছো মানে নবীরে সম্মান তোমরা করবা না এই জন্য তোমাদের অন্তর বক্র হয়ে গেছে আমি আল্লাহর অসুবিধা কি আযাব আল্লাহু কুলুবাহুম আমি আল্লাহ তোমাদের অন্তর বক্র বানাইয়া দিলাম বক্র বুঝেন নাই বেহা বেহা খাস বাংলা বেহা আল্লাহ কয় ফালাম্মা যাগু তোমরা বেহা হয়ে গেছো আমার নবীর কথা শুনলা না তা আমার অসুবিধা কি আযাব আল্লাহু কুলুবাহুম আমিও বেহাই করে দিলাম তোমরা বেহা হইতেছ আমার কোনো অসুবিধা আছে না আল্লাহ কোনো সমস্যা আছে না বাস তাইলে আমারও সবাই সোজা চোখে দেখার মানুষ না আমারও বেহা চোখে দেখার কথা কয় না কে লিগা বেহা চোখে দেখার মানুষ আছে আল্লাহ কইতাছে হে আল্লাহ বেহাই বানাই দিব কথা কন ঠিক আমার বাবার বেহাজে বানাই বসে আর একটা উদাহরণ এক লোক হাবিবের সামনে আমার রসুলের সামনে বাম হাত দিয়ে খাইতাছে এরকম বাম হাত দিয়ে খাওয়ার নাম মুসলমানের মধ্যে তো আছে এটা বলে এটা বলে জেন্টলম্যান এই বাম হাত দিয়ে কথা কয় না এটা এটা বলে ভদ্রলোক কয় রসুলের সামনে এক লোক বাম হাত দিয়ে খাইতেছে নবী গাই তোমার ডাইন হাত ভালো না খাই না নবী কে তাহলে ওই লোক ওই হয়ে যাব সুবহানাল্লাহ এখানে বদ্দুয়া আপনারাই দাঁড়ালা কইছে ভালো না
নবী কইছে তাহলে ভালো না হইলে ওই রবই থাক ওই রবই থাক একারে সারা জীবনের জন্য তার হাত অবশ হয়ে গেল সে আর ওই হাত দিয়ে কোনো কাজকর্ম খানা দানা করতে পারে নাই আব্বা জানলা রে বাবা জানলা রে ওই মায়ার আল্লাহ দয়ার আল্লাহ আমি ওলি উল্লাহ কি করতেছি সেই ব্যাপারে আমি বলছিলাম উতলুমা উহিয়াই নাই কামিনাল কিতাব আপনি মিসলা উতলুমা উহিয়া মানে একুশ পারা একুশ পারার হাফিজে কোরআন শরীফের বিশ নম্বর পৃষ্ঠা লাস্টের আয়াতের আগের আয়াত আমার আল্লাহর ওয়াজ আমার আল্লাহ কয় বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইন কুনতুন্না তুরিদুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া দ্বারাল আখিরাতা ফা ইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না আজরান আযীমা আমার আল্লাহ কা যারা আল্লাহর আশা করে এরপরে কয় ওয়া রাসূলাহু এবং রাসূলের আশা যারা করে আল্লাহ কা শুধু আমি আল্লাহর আশা করবি না আমি আল্লাহ তোদেরকে বলে দিলাম আমি আল্লাহরও আশা করবি আমার রসুলেরও আশা করবি এরপরে আল্লাহ কয় ওয়াদ্দারাল আখিরা শুধু আল্লাহর আশা রসুলের আশা কেন করবি তাও বলে দেই ওই আল্লাহর এবং রসুলের আশা করলে ওয়াদ্দারাল আখিরা জান্নাতের ঘরের আশাও করবি এই জান্নাতের ঘর কারা পাবি বাবা আল বাইনাল্লাহ মহাপুরস্কার প্রস্তুত করে রেখেছে যারা আল্লাহরে পাইতে চায় রসুলেরে পাইতে চায় দারাল আখিরা আখিরাতে একটা জান্নাতের ঘর চায় এই মানুষগুলা হলো আল্লাহর ওলি লিল মুহসিনা জিগাইন আলেমদেরকে আলিয়া হোক কমি হোক জিগাইন যে মুহসিনিন কাদেরকে বলা হয় মুহসিনিন হলো তাফসির আছে এরাই হলো আল্লাহর বন্ধু সুবহানাল্লাহ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সুন্দর করে জানিয়ে দিলেন আল্লাহর আশাও করতে হবে আমার হাবিবের আশাও করতে হবে হাবিবের আশা কই করলে ওয়াদ্দারাল আখিরা তোমরা জান্নাতের একটা ঘর পাবে এমন যারা এই জান্নাতের আশা করবে হাবিবের আশা করবে এরা এই দলের নামটা কি আমার আল্লাহ কয় লিল মুহসিনাত সুবহানাল্লাহ এই দলের নাম হলো মুহসিনাতের গ্রুপ জোরে বলুন মানে ওলি আল্লাহর গ্রুপ মারহাবা আমি যদি ওলি আল্লাহ হতে পারি না আমার ভাতিজা যে নবী দেখি মানে নাকা মানি না আমার টাহা আছে পয়সা আছে আমার শিক্ষা আছে দীক্ষা আছে আমার আল্লাহ নবী বানাইলো না নবী বানাইলো আমার ভাতিজা বাপ নাই মা নাই টাকা নাই পয়সা নাই আমার ভাতিজার আল্লাহ নবী বানাইলো আমি হারে নবী বললাম আমার ইজ্জত তাই ইজ্জত আলার ভয় ইজ্জত আলা বেয়াদব চির জাহান্নামী আবু জাহেল কোনদিন জান্নাতে যাওয়ার আশা নাই কোন কোন কিতাবে লেখে কোন কোন কিতাবে যে আবু তালেবের সম্ভাবনা আছে যদিও ইমান নাই ইমান না নিয়েই মারা গেছেন কিন্তু হাশরের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি দাবি জানাইতে পারে মারহাবা বলুন কারণ আবু তালেব যদিও কাফের ছিল কিন্তু অনেক খেদমত করার চেষ্টা করেছে মারহাবা বলুন তিন বছর এক দুই বছর এক দুই দিন তিন দিন পাঁচ মাস দশ মাস না তিন বছর কাফেররা ঘোষণা করেছিল তুমি আবু তালেব হয়তো তোমার ভাতিজার সঙ্গ ছাড়বে আর না হয়তো আমাদের সঙ্গ ছাড়বে আবু তালেব ঘোষণা করে দিল আমি আমার ভাতিজার পক্ষেই রইলাম তোমাদের সঙ্গ ছেড়ে দিলাম একটা না তিন বছর আবু তালেবের কাছ থেকে মক্কার কাফেররা টাকা তার সাথে কোনো লেনদেন করে নাই তার কাছ থেকে মাল কিনে নাই আবার তার কাছেও মাল বিক্রি করে নাই ওই আবু তালেব আমার আল্লাহ সিদ্ধান্ত নিলেন কিসে দাসে কত বড় বেয়াদব বেয়াদবেরা কয় আবু লাহাব আবু তালেব রসুলকে ভালোবাসা জাহান নামে গেছে নাউজুবিল্লাহ অথচ তাদের বলা উচিত ছিল কি জানেন
বলা উচিত ছিল এই বুখারী শরীফের হাদিস মনে হলো আনি জাহাদি قال اخبرني عروه بن الزبير قال عروه وسويمه مولاتي لابي لهب قال ابو لهب اعتقها فارضعت النبي صلى الله عليه وسلم فلما مات ابو لهب قريه بعض اهله بشر حيبه قال له ماذا لقيت قال لم الق بعدكم غير اني سقيت بعتاقه سويمه رواه البخاري جرب الامار هوا الزمان خلب الامار هوا ابا جنري بابا جنري বুখারী শরীফের হাদিস এরা কাম কত বড় বেলজালেন কাম কত বড় বেশরম আলেম বুখারী শরীফ প্রমাণ করে কি প্রমাণ করে একটু শুনে নেন আবুলাহাব আমার নূরের নবী রহমাতুল্লাহ আলাইহিকে কষ্ট দিয়েছে কোনো সন্দেহ নাই কষ্ট দিয়েছে কোনো সন্দেহ নাই কিন্তু আবুলাহাব আমার রসূলের মিনাদুন নবীর পক্ষে ছিল মিনাদুন নবীর পক্ষে তিনি কাজ করেছেন আবুলাহাব কি করেছেন এটা হাদিসে মোবারক থেকে শুনুন আমি قال اخبرني عروة بن الزبير قال عروة وسويمة مولاتي لابي لهب ابو لهب داشي سويمة رضي الله تعالى عنها تيني ابو لهب كايشا بولين او ابو لهب امار منيب امار منيب تمار اكتا شبه سنبت دوار جنو عرشي كي شبه سنبت رغلو تمار جي با تمار جي اپن بايا عبدالله رضي الله تعالى عن تاركتا قولي جان توكا نورير توكنا পৃথিবীর মধ্যে শুভাগমন করেছেন পৃথিবীর মধ্যে শুভাগমন করার পরে আমি আপনাকে সুখবর দেওয়ার জন্য আপনার কাছে আসি আবুল হাব কয় তাই নাকি কয় হ্যাঁ আবুল হাব কয় তাই নাকি মানে হ্যাঁ এই কুকুর পর্যন্ত আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে কোরআনুল কারীমের পূর্ণ পড়ার তাফসীর সূরা কাহাফ একটা কুত্তা জান্নাতে যাইব কুকুর আল্লাহ জিকির করে এটা স্বীকার করতে হবে যে কুকুর গেবুকুর ডাকে কিতাবে আসে কুকুর বেনামাজিদের ডাকে গে বেনামাজিরা তোমরা নামাজ পড়ো কারণ কবরের আজাব হাসরের আজাব দোজখের আজাব বড় কঠিন ব্যাঙ্গে যে ডাকে পানি পাইলে ডাকে না কিতাবে আসছে ব্যাঙ্গে এটা ডাকে না ব্যাঙ্গে কয় লা ইলাহা ইল্লাল্লাহ এই জন্য গজল বলা কথা রাহুল বাবু এই জন্য গজল বলা লাগে কি জানো মাওলা তুই রে তুই আহওয়াল আছে রে মাওলা তুই রে তুই মাওলা তুই রে ওই পানিতে ডুবাইয়া মাওলা কে আমদ খাইলে মাওলা কে আমদ খাইলে ওরে ঘর তুফানে নুহু নবীর ঘর তুফানে নবীর কিস্তি কেন বাঁচাইলে মাওলা তুই রে তুই মাওলা তুই রে তুই আহ্বান আখেরে সবাই বলো তুই রে তুই আহ্বান আখেরে ওই মাটির পুতুলায় মাওলা ঢুকাই না রুহ মাওলা ঢুকাই না রুহ আদমের কলবে মাওলা আদমের মাওলা আল্লাহু আল্লাহ মাওলা তুই রে তুই মাওলা তুই রে তুই আহ্বান আখেরে ওই বুয়াল মাসে গিলে খাইল ইউনুস নবীরে মাওলা ইউনুস নবীরে ওরে দোয়া ইউনুস সুসিলাতে দোয়া সুসিলাতে তাহারে বাঁচাইলে মাওলা তুই রে হি মাওলা তুই রে ওই আহ্বান আছে রে যাক গজল করে তা বলা তাইলে গজল আজকে বেশি কমবে তাহার কথা হাউনের কথা মানুষ কয়
একটা উঠিও না ভেতর ছোটখাটো মিশা কথা হয়ে যায় কেমনে একটা ভাতটা হওয়ার পরে আরো সাইজ সাইজ দশ বড় খাইছে খাইছে না কেমন একটা কথা হয়ে গেল না বয়স বাড়লে বাড়লে মনে করেন আসি হয়েছে আমার বেড়ানো কথা পায় কিন্তু বর্তমানে ফাঁকি দেওয়ার সুযোগ নেই আমাকে বয়স ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই মুরব্বীদের যা ভেগুলাও বর্তমানে দেওয়ার ফাঁকি দেওয়ার সুযোগ নেই আমার যে ন্যাশনাল আইডি কার্ড আছে এটার মধ্যে করে ডাক নম্বর সহ কোন সালে জন্ম করে কোন ঘরে কোন গ্রামের নাম কি ফারান নাকি এটা সহ আছে ঠিক কি যাই হোক তারপর বয়স যখন কম থাকে আইডি কার্ডের সবাইকে দেখতে যায় যখন বয়স কম মনে করো এই ওর বয়স মনে করো সাতাশ হয় তখন দেখে আমার বয়স উনিশ তোমরা কোনো তোমাকে মতন ভোলা না রাখে রাখবে তোমরা তো কো না আমার যখন বয়স বাড়ে তখন একটু বাড়ায় একটা যাই হোক আল্লাহ শুক্র টাহা দিছে তা দিছে যে আমার ভোলা আলহামদুলিল্লাহ ভোলায় তো বাবারে দিবি কথা ঠিক কি না আমার একটা ভূত অনেকগুলা ভূত আইসাস কামে এনে মাহফিল মাহফিল শোনার জন্য করার জন্য তা আমি দাবি করব আপনাদের কাছে যে আমি তো বক্তা তেইশ বছরের বক্তা কোনো জায়গায় পাড়া দিলে আমরা অনেক কিছু আইডিয়া করতে পারি কথা ঠিক কি না অনেক কিছু কারণ তেইশ বছরের অভিজ্ঞতা একবারে কম না আর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতে তেইশ বছরই দিছে মারহাবা পান আর আমার ওয়াজের বয়সও তেইশ চলছে আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা মোটামুটি হয়েছে তো তো যাই হোক এখানে আমি যত জায়গায় আসছি যত জায়গায় আল্লাহ আছে ঘর দুর মাঠ সহ আরো জানি কোন পুঁটিয়া আরো জানি কোন জায়গায় এলাম না আমি না ওই যে ইয়ে মাহফিল করে তার নাম জানি কি ভুলে গেছি আলামে নালামে এটা কি পুঁটিয়া নেই শীতটাও একটু বেশি তবে এই শীতের মধ্যে যদি আমি তো চাদর গাইছি চাদরটা পরশু দিন এক মাস ফিরে দিছে এখন যদি আল্লাহ হুকুম হয় আল্লাহ না করুক যদি আমার এই এন্তেকালটা হয়ে যায় আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার ছেলেরা যারা আছে আমার আপন অরুজন সন্তান হয়তো এখানে নাই কিন্তু যারা আছে আমার রুহানি সন্তান ওরা কি আমার এই চাদরটা আর গায়ে রাখবে কত বড় নিষ্ঠুর পৃথিবী এই জন্য আমি গজল লিখছিলাম টাকা পয়সা কি জানো টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু আজি একা যাইতেছি হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না বলো এত নিষ্ঠুর ডাইলে বামে মাটি আমার মাটি বিছানা ডাইলে ওই আমি চলে যাব আমায় তোমরা বইলা যাইও না আমি চলে যাব আমায় তোমরা বইলা যাইও না ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা বাংলাদেশে দুইজন আলেম ওয়াজ করছে যে আবুল আহাব আর আবু তালেব নবীকে ভালোবাসা জাহান নামে গেছে অথচ তাদের বলা উচিত ছিল কি আমার এই কথা থেকে আপনারা অনুধাবন করতে পারবেন আনি জাহারি কল আখবরানি বুখারী শরীফ কল আখবরানি উরওয়াত ইবনে জুবাইর কল উরওয়াত ওয়া সুয়াইবাত মাওলা তিনি আবি লাহাব আবুল আহাবের দাসী সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভাগমন করেছেন আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছিল এই সংবাদ দেওয়ার জন্য সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু লাহাবের কাছে গেলেন যা বলতেছেন মুনি
মোরে মনিব আপনার ভাতিজা শুভাগমন করেছেন আপনার পরিজার টুকরা শুভাগমন করেছেন আবু লাহাব কয় তাই নাকি কয় হ্যাঁ তাইলে একটা কাজ করো কি কাজ করব তোমাকে তো আমি গোলাম হিসাবে চিরদিনের জন্য তোমার মরণ পর্যন্ত কিনেছিলাম এখন যেহেতু আমার পরিজার টুকরা আমার মৃত্যু ভাই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তার একটা ঔরুচার সন্তান আমার আল্লাহ পৃথিবীর মধ্যে শুভাগমন করিয়েছেন আমি আবু লাহাব তোমার সেই সুখুশ্রী সংবাদ শুনে খুশি হইয়া তোমাকে আমি চিরদিনের জন্য আজাদ করে দিলাম মরণ পর্যন্ত কিনেছিলাম কিন্তু এখন মরণ পর্যন্ত যতদিন পৃথিবীতে বাজবে ততদিনের জন্য তোমাকে আমি আজাদ করে দিলাম আর আমার বাড়িতে থাকা লাগবে না আর আমার বাড়িতে কাজ করা লাগবে না আর আমার বাড়ি তোমার কাজকর্ম করার প্রয়োজন হবে না তুমি যেহেতু আমার ভাতিজার মিলাদুন নবীর খবর দিয়েছ বুখারী হাদিস এই জন্য তোমাকে আমি আজাদ করে দিলাম ফালাম্মা মাতা আবু লাহাব যদি কোরআন হাদিসে হাবিবের শান পাওয়া যায় তাই তারপরও কি মানবেন না একটা হইলো যুক্তির কথা আর একটা হইলো কোরআন হাদিসের কথা তা কোরআন হাদিসে পাইলে কি মানবেন না তাহলে শুনুন আবু লাহাব তাকে স্বপ্নে দেখলেন স্বপ্নে দেখা প্রশ্ন করতেছেন আবু লাহাব তোমার কাছে জানতে চাই কা কি জানতে চাও উরিয়াহু বাদু আহলিহি বিশাদি হিবাতিন ক্বালা লাহু মাযা লাকিতা তোমার কাছে জানতে কি অবস্থায় আছো আবু লাহাব উত্তর দিন ফালাম্মা মাতা আবু লাহাবিন উরিয়াহু বাদু আহলিহি বিশাদি হিবাতিন ক্বালা লাহু মাযা লাকিতা জিজ্ঞাসা করল কি অবস্থায় আছো কোন পরিস্থিতি আছো তুমি তো অনেক আগে চলে গেছো তুমি যে মরে গেল কবরে তোমার কি অবস্থা চলছে কর শুধু মায়রার মায় কিন্তু কলালাম আলপা বাদাকুম ওয়াইরা আননি সুকিতু বিইতাকতি সুয়াইবা কিন্তু যেদিন আমার ভাতিজা মিনাদুন মিসরের সালামের খবর শুনে আমার রহমাতুলিল আলামিনের পৃথিবীর মধ্যে শুভাগমন করেছে আমার নূরের নবী ওই সংবাদটা শুনে আমি যখন আমার বাদিরে আজাদ করে দিলাম মুক্তি দিয়ে দিলাম এই যে যেই দিনটা মুক্তি দিয়েছিলাম সেই দিনের খবরটা তোমাকে আমি সুন্দর করে জানিয়ে দেই তুমিও দুনিয়াবাসীর জানিয়ে দিও যখন আমার ভাতিজার কথা আমি আমার নিষ্কান মুবার কান কানের মধ্যে শুনলাম কানের মধ্যে শোনার পরে আমি বাদিকে বললাম এই সুন্দর খবর দেওয়ার জন্য তোমাকে আমি আজাদ করে দিলাম মুক্তি দিয়ে দিলাম খোদার কসম মানুষের জানায়া দিও বা কি জানাবো বা কবরে আসার পরে মঙ্গলবার থেকে আমার মায়ের শুরু হয় রবিবার পর্যন্ত মায়ের চলে আমার ব্যথা বেদনা শরীরের বিভিন্ন জায়গা ফাঁকা চিরা গা হয়ে যায় কিন্তু যেই দিন সোমবার দিন আসলে যেই সোমবারের খুশি হইয়া সোমবার দিন রসুলের শুভাগমনের খুশি হইয়া আমি সুয়াইবারে আজাদ করেছিলাম ওই দিনটায় সকালবেলা হইলে যেই আঙ্গুল দিয়া কইছিলাম তোরে আমি মুক্তি দিয়ে দিলাম ওই আঙ্গুল থেকে মধু আসে একটা চুয়ানি মাসে চোষণ মারলে সারা ছয় দিন জামারে মারলো আমারে কষ্ট দিল একটাবার চোষণ মারলে সব কষ্ট আমার দূর হয়ে যায় বাবা বুখারীর হাদিস কোনো বেড়াবেড়ির এখানে হাত দেওয়ার কোনো ক্ষমতা নাই বুখারী শরীফের হাদিস অথচ এই হুজুরের তো দুইজন হুজুর কথা কইছে বাংলাদেশে আমি আবার গালি গালাজ করি না এটা সব আলিয়া কওমে সব আলমরা জানে রসুল্লাহ সাহেব অন্যরকম মানুষ এটা আমি হই নাই আমার আল্লাহ ভালো মানুষ ঠিক কিনা আমি গালি গালাজ করি না কিন্তু আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি যেই দুই হুজুর কইলেন যে আবু লাহাব আবু তালেব রসুলের ভালোবাসা জাহান্নামে গেল আপনি এই কথাটা কেমনে বললেন এই হাদিস কি আপনি পড়েন নাই অবশ্যই পড়েছেন ওই যে দুই পাড়ার প্রথম পৃষ্ঠা ভাই যারা তাফসির পড়তে জানেন বাসায় যায় পড়বেন
বিপারার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াত আল্লাহ বলছে ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হক ওয়া হুম ইয়ালামুন, এরা আমার বন্ধুর সত্য সম্মান জানার পরেও এরা কথা বিপুল করে। মিলাদুন্নবীতে খুশি হয়েছে তার দাসীর আজাদ করছে। আমার আল্লাহ যদিও এর ইমান নাই কিন্তু আমার রসুলের মিলাদুন্নবীর দিন তার সে সম্মান করছে, এই জন্য তো তার কিছু দেওয়া উচিত। সেই দাওয়াটা দিছে সপ্তাহে একদিন আবুল আহাব শান্তি পায়। বলা উচিত ছিল হুজুর দুইজনের যে ইমান সারা নবীকে ভালোবাসার পরেও কবরে একদিন সপ্তাহে সে শান্তি পায়। তাহলে ইমান দাওয়া যদি মিলাদুন্নবী করে তাহলে আল্লাহ তাদেরকে কত নিয়ামত দিবে, এই কথা বলা উচিত ছিল না? কিন্তু কথা বলছে উল্টা, যাতে রসুলকে মানুষ ভালো না বাসে। আব্বা জান্নারে বাবা জান্নারে, শুধু কি তাই শুধু কি তাই? আবু তালেবের কথাও শুনুন, মুসলিম শরীফের প্রথম খণ্ড 215 পৃষ্ঠার হাদিস। আমার মায়ের নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিনের চাচা স্যার আবু তালেবের ব্যাপারে বলল দুই হুজুরে যে আরা আবু তালেব এবং আবুল আহাব দুইজন রসুলের ভালোবাসা জাহান্নামে গেছে। একটা তো শুনলেন আবুল আহাব নবীর মিলাদুন নবীর সম্মান কইরা সপ্তাহে একদিন শান্তি পায় কিন্তু তার ইমান নাই, ইমান ছাড়া যদি মিলাদুন বছর আগের কিতাব কত বছর আগের আলেমরা বেশি ভালো না বর্তমানে আমরা আলেমরা বেশি ভালো? সত্য কথা কন, আগের আলেমদের সাথে বর্তমানের আলেমদের কোনো তুলনা হবে নি কথা। আগের মানুষ বেশি ভালো ছিল নাকি বর্তমানের মানুষ বেশি ভালো? আরে কেমন কাজকার মাঠ, আমরা যাদের কাছ থেকে আলিফ বা তাসা শিখেছি ওনাদের কিন্তু লেখাপড়া দাখিল পাস ছিল না, ক্লাস 3 পর্যন্ত পড়া কোরআন শরীফ তেমন ভালো কইরা শুদ্ধ ছিল না, অথচ গাছে নতুন আম হইলে প্রথম আমরা ওই যে টু ফোরণ্য হুজুর কোরআন শরীফ ভালো শুদ্ধ না, অথচ প্রথম আমটা ওই হুজুরের জন্য চইলা যাইতো মসজিদে, মনে আছে না ভাই? প্রথম আমরা হুজুরের জন্য চলে যাইতো, নতুন গাইবি আইসে আমাদের ওস্তাদ যাদের কাছ থেকে আমরা কোরআন শিখেছি নতুন গাইবি আইসে, গাইবিয়ানি বোঝেনি, গাইবিয়ানি বোঝেন, নতুন গাইবি আইসে, তোরা যে আজকে দুধ খাওয়ালি না হ্যাঁ বেটা পুটিয়ার মানুষ না ঠিকই তো, এটা তো গরু গরু এলাকা হাসছিল তুই বাসায় দিলি আসাদুল্লাহ বড় মহব্বত করে আমার দাওয়াত করছে ছেলেরা কারণ কোরআন হাদিসের বাইরে তো কেউ না দেখে না, কিন্তু বুঝলাম না কোরআন হাদিসে পাওয়ার পরেও দেখতেছি ওস্তাদের কথাই মানে কোরআন হাদিসের কথা মানে। আমি এটা হাজার হাজার প্রমাণ দিতে পারবো যে কোরআন শরীফে আছে হাদিস শরীফ আছে কিন্তু ওস্তাদ কইছে না এইটা না এইটা এরম না এরম করতে হইব, ওই ওস্তাদের চাই মানে কিন্তু কোরআনের কথা মানে না। বাজানের আরে আব্বা জানালে কই যাও তোমরা, কই যাও, বাদামের দোহান তো কালকেও থাকবো,
আল্লাহ যদি বাঁচায় রাখে কিন্তু কালকে কি মাহফিল না থাকবো না আল্লাহ বাসলে আমার এক বছর পর আইব মাহফিল আব্বা জান্নারে বাবা জান্নারে কি জানো কই মো দেই মনে আছে নি আমার হুজুরলা যারা আমাকে পড়াইছে ওনা বলে লেখা পড়া দাখিল পাস ছিল না ফাইভ পাস ছিল না টু পর্যন্ত থ্রি পর্যন্ত পড়ছে কিন্তু গাইবে আইলে প্রথম দুধরা ওই টু পড়ে নিয়ে হুজুরের বাসায় গেছে ধান কাটলে ধান দাইলে দাওয়া পর্যন্ত ধান দাওয়া ধান দাইলে ধান কাটলে প্রথম পাঁচ কেজি বা আড়াই কেজি ধান আড়াই ধান তো কেজি হয়েছে আগে তো সেরা ছিল আমরা যখন ছোট ছিলাম তার পাঁচশের ধান হুজুরে দিয়ে গা হুজুরে দেওয়ার আগে সিদ্ধ করতাম না এখন এখন পাঁচ রকমের টাইটেল পাস করে হুজুরে মসজিদে ইমামতি নিলেও দুধ আর আম আহে না কারণ আমার ব্যাপার মানুষ বুঝে গেছে কথা কন না কামিয়ে এখন পাঁচ রকমের টাইটেল পাস করলেও আদব নিয়া পাস করছে ফেকা নিয়া পাস করছে হাদিস নিয়া পাস করছে এরপরে তাফসির নিয়া পাস করছে কওমি মাদ্রাসা দাওরা পাস করছে সার্টিফিকেট টাইটেলের কয়টা হইলো পাঁচটা সার্টিফিকেট টাইটেলের মাস্টার্স এর এম এর সার্টিফিকেট পাঁচটা হের পর গাই ভেঙে নতুন দুধ উদরে লেগে পাড়ায় না ঠিক আমাকে সিলিয়া লাইছে মানুষ কথা কন না কেন কে কোন লাইনে আমি জানি না কিন্তু এই যে জেএমবি হিসাবে জেএমবি হিসাবে যে মানুষগুলি আজকে জেল খাটতেছে জেএমবি হিসাবে যে মানুষগুলিকে এরেস্ট করেছে এই মানুষগুলি একজন তো আলেমের সুরত ছাড়া নাই কথা বন্ধ কেন বেশিরভাগ তাদের সুরত হইল আমাদের আলেমের সুরত কিরে একটা আলেমের সুরত অথচ সে জঙ্গি হিসাবে ধরা পড়লো বোমাবাজ হিসাবে ধরা পড়লো ইয়াবার ট্যাবলেট এই যে ব্যাপারে আছে কয়েকদিন আগে যাত্রাবাড়ি ইয়াবার ট্যাবলেট বাবা ট্যাবলেট সায়েদাবাদ মসজিদের হুজুর নামাজ পড়ায় দেখলে যাইতেছে পুলিশের সন্দেহ হইছে ব্যাগ খুললে দেখে প্রায় 40,000 না 30,000 বাবা ট্যাবলেট কিন্তু দুঃখের বিষয় আপনারা আমার কেউ শত্রু না আপনারা আমার ভাই আমি আপনাদের ভাই কিন্তু যতগুলি জেএমবি যদি কোনো গোয়েন্দা ভাই এখানে এসে থাকেন আমার এই খবরটা আমার মা প্রধানমন্ত্রীর কাছে পৌঁছিয়ে দিবেন যে মা আপনার দেশের ছেলে ওলিউল্লাহ আশিকি আপনার ফরিদপুরের ছেলে সে বলেছে যতগুলি জেএমবির হুজুর এই পর্যন্ত ধরা পড়েছে এবং জেল খাটতেছে অলরেডি শত শত হুজুর জেল খাটতেছে জঙ্গি হিসাবে বোমা পাইছে বোমা তার জঙ্গি ট্রেনিং অবস্থায় সরাসরি হাতে হাতে ধরা পড়ছে এবং বাবা টেবলেট পেয়েছে তারা একজনও মিলাদ করুন না হুজুর না সিকুন কথা বলে গেলাম আমার মা প্রধানমন্ত্রীর কাছে কোনো গোয়েন্দা ভাই যদি এসে থাকেন আমার এই কথাটা আমার মায়ের কাছে পৌঁছে দিন যে আপনার দেশের ছেলে ওলিউল্লাহ আশিক এই কথা বলেছে একজনও মিলাদ করুন না সব হুজুরগুলা মিলাদের বিরোধী আল্লাহর শুকর আদায় করতেছি অনেক বেশি শুকর আদায় করতেছি এখন পর্যন্ত প্রমাণ হয় নাই যে মিলাদ নবী করুন না কোনো হুজুর জঙ্গি হিসাবে ধরা পড়ছে আল্লাহ শুকর আদায় করেন নি আমার ওই ভাইদের জন্য বদদোয়া করা যাবে না কারণ এটা তো ওনাদের দলের দলের দোষ না দোষ হলো যে পাঁচ শয়তানি করছে তার দোষ কথা ঠিক কি না আল্লাহ এর লোকগুলার হেদায়েত দিয়ে দেয় আমিন বলো আব্বা জান্নারে বাবা জান্নারে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে ওই মায়ের নবী দুরের নবী হায়াতুর নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিনের কথা শুরু করতে যাবার হাদিসে কি কিছু নাও তাইলে আবু আবু তালেবের কথা কি বই না নেই দুইজনের কথা বলছিল দুই হুজুর বাংলার জমিনে ও বাবা ওই আবু লাহাব আবু তালেব নবীরে ভালো বাইসা জাহান্নামে গেছে নাও জমিনে ধরে কোন কিন্তু ভালো বাইসা জাহান্নামে যায় নাই বরং নবীরে না মানার কারণে জাহান্নামে গেছে কথা ঠিক কি না রে বাবা কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত করিয়েছেন আবু তালেব যদিও ঈমান আনে নাই কিন্তু আমার রাসূলের জানের চাইতে মহব্বত করেছেন তিনটা বছর আমার হাবিবের সঙ্গে হাবিবের সৎসঙ্গে থাকা তিনটা বছর তিনি অবরুদ্ধ ছিলেন তিনি তিনটা বছর পর্যন্ত মানুষের সাথে লেনদেন করতে পারে নাই কোন রকমের কাজ কারবার করতে পারে নাই এই জন্য আমার আল্লাহ
আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন ও হাবিব আপনি একটু জানিয়ে দেন কি জানাবো গো আল্লাহ জানাইলেন আমার নূরের নবী কি জানাইলেন মুসলিম শরীফের প্রতিদিন আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষ আমার চাচার ঈমান নাই আমার লাহাবের ঈমান নাই আমার আবু তালেবের আমার চাচারও ঈমান নাই কিন্তু ঈমান না থাকার পরেও আমাকে আমার চাচা অনেক ভালোবেসেছেন আমার আল্লাহ আমাকে সিদ্ধান্ত জানাইলেন নবী গো নবী গো নবী গো আবু তালেবের ঈমান নাই ঈমান না থাকার পরেও আপনাকে জানের চাইতে ভালোবাসে আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম জাহান্নামে যত বেড়া বেড়িয়ে আজাব দিব জাহান্নামে যত বেড়া বেড়িয়ে আজাব ভোগ করবে তার মধ্যে সবচেয়ে কম আজাব দেওয়া হবে আবু তালেবের যত বেড়া বেড়িয়ে আল্লাহ আজাব দিবে জাহান্নামে মুসলিম শরীফের প্রথম খণ্ডে মুসলিম শরীফের হাদিস আবু তালেবের সবচেয়ে কম আযাব দেওয়া হবে সে আযাবের কথাটাও আছে শুধু একটা আগুনের জুতা তার দুই পায়ের মধ্যে পরায় দেওয়া হবে ওই তার তাপে তার মগজ পর্যন্ত টকবক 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 করতে থাকবে এইটা দুরুদ্দোজকের মধ্যে সবচেয়ে কম আযাব ও বাবা হুজুরের তো বলা উচিত ছিল কিরে দুনিয়ার মানুষ আবু তালেব আমার নূরের নবীকে ঈমান ছাড়া ভালোবাসার পরেও জাহান্নামে যত বেড়া বেড়ি ঢুকবে সমস্ত বেড়া বেড়ি যত আযাব আল্লাহ দিবে সবচেয়ে কম আযাব দিবে রসুলের চাচা আবু তালেবের অথচ ঈমান নাই ঈমান ছাড়া ভালোবাসা যদি এত বড় নিয়ামত আবু তালেব পাইতে পারে হুজুরের বলা উচিত ছিল ঈমান ছাড়া রসুলকে ভালোবাসা যদি এত নিয়ামত পাইতে পারে তাইলে ঈমানদাররা যদি ওই নূরের নবীকে মহব্বত করে ভালোবাসে আমার আল্লাহ তাদেরকে না জানি কত নিয়ামত দিবে ঠিক কি না ও আরে মুসলমান রে মুসলমান কাও ছিল কি কয় কি এই জন্য আমি নিজে হাদিস বলেছি আমি নিজে হাদিস বলছি আছে আলেম দিয়া জান্নাত উদ্বোধন হবে আলেম দিয়া জাহান্নাম উদ্বোধন কত বড় খারাপ কথা আলেম দিয়া জান্নাত উদ্বোধন হবে আলেমদের জন্য একটা বড় খারাপ কথা নেই জান্নাতের ঠিক আছে ঠিক কিনা যে জাহান্নাম প্রথম ঢুকাইবো আমাবো একটা কষ্টের কথা না আমার আল্লাহ রব্বুল আলামিন তিন পাড়ায় কয় পাড়ায় তিন পাড়ার ১৯ পৃষ্ঠার মাঝামাঝি আয়াত আমার আল্লাহর ওয়াজ ওয়াইদ আখাযাল্লাহু মিতসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজের অনুষ্ঠান করে এখানে আবার একটা মজার আকীদার কথা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি নয় পাড়ার ১২ পৃষ্ঠায় একটা আলোচনা করেছেন আমার আল্লাহ নয় পাড়ার ১২ পৃষ্ঠায় আমার আল্লাহ একটা অনুষ্ঠান করেছিলেন ওই অনুষ্ঠানের মধ্যে আমরা ছিলাম আমি ছিলাম পিসা হুজুর কেবলা ছিল এই এলাকার এমপি মন্ত্রীরা ছিল সবাই চেয়ে মানে সবার রুহ ছিল আল্লাহর অনুষ্ঠানে আল্লাহর অনুষ্ঠানে সবাই রা হাজির কইরা নয় পাড়ার ১২ পৃষ্ঠায় আমার আল্লাহ প্রশ্ন করলেন সবার কাছে কি প্রশ্ন করলেন আলাস্তু বি রব্বিকুম আমি কি তোমাদের প্রভু নই মজা আমি যে কথাটা বলতে চাইতেছি যে আমার আল্লাহর অনুষ্ঠানে প্রথম অনুষ্ঠান আমার আল্লাহ করলেন রুহের জগতে ওই অনুষ্ঠানে ওলি আল্লাহদের রুহ আছে নবী রাসূলদের রুহ আছে ফেরেশতাদের রুহ আছে যে ইনসানের সকলের রুহ আছে ও বাবারা মানে গুনাহগারদের রুহ আছে নেককারদের রুহ আছে আমার আল্লাহর অনুষ্ঠানে আমার আল্লাহর অনুষ্ঠানে আল্লাহ আলাস্তু বি রব্বিকুম আমি কি তোমাদের প্রভু নই আমরা সবাই উত্তর দিব তার আগে সবার আগে উত্তর দিলেন আমার নূরের নবী কারণ সবাই তো জানে না এটার উত্তর কি হবে আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন উত্তর দিলেন ক্বালু বালা আপনি আমাদের প্রভু সুবহানাল্লাহ কল সমস্ত নবী রসুলেরা রুহের জগতে সমস্ত নবী রসুল নূহ মুবারক আমাদের রুহ সহ সবাই আমরা স্বীকৃতি দিলাম কলো বালা হ্যাঁ আপনি আমাদের প্রভু কিন্তু যেই জন্য এই আয়াতটা আমি পড়লাম সেটা হলো যে আল্লাহর অনুষ্ঠানে নেককারও ছিল গুনাহগারও
এরকম রসূলের প্রথম অনুষ্ঠান আল্লাহর অনুষ্ঠান করলেন আল্লাহ ভিআইপি যেহেতু সবাই আছে সবাই আছে এইটারে ভি ভিআইপি কোয়া যায় না কথা বন্ধ করা অনুষ্ঠান কয়েক রকম হয় না বাবা হয় তো এখন রসূলের অনুষ্ঠান করবেন আল্লাহ এটা ভি ভিআইপি অনুষ্ঠান আল্লাহ করবেন মারহাবা পা আমার আল্লাহ কয় হাবিবের অনুষ্ঠান প্রথম অনুষ্ঠান হবে এই অনুষ্ঠানে কোনো গুনাহগারের দাওয়াত নেই আস্তে কয় একটু জোরে কর আরো মহব্বতে কর তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া তুমি আসিবা বলে গো নবী জি তুমি আসিবা বলে গো নবী জি মালাগে থেছে আঁখি জলে নবী গো মালাগে থেছে আঁখি জলে তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া তাহাজ্জুদ পড়িয়া রহিলাম তুমি আসিবা বলে গো নবীজি তুমি নবীজি মালা গেথেছি আঁখি জলে নবী গো মালা গেথেছি আঁখি জলে আসিবা আনন্দ মনে আনন্দ মোর দিলে নবী আসিবা আশা যে মনে আনন্দ মোর দিলে দেখার আশায় দিন সপ্তাহ মাস যায় দেখার দিন সপ্তাহ মাস যায় দোজক হারাম হয় দেখিলে গো নবী যে দোজক হারাম হয় দেখিলে গো নবী মালা গেথেছি আঁখি জলে নবী গো মালা গেথেছি আঁখি জলে তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া তাহাজ্জুদ পড়িয়া রহিলাম তুমি আসিবা বলে গো নবীজি তুমি আসিবা নবীজি মালা গেথেছি আঁখি জলে আবু বকর ওমর ওসমান আরো আছেন আলী নবী আবু বকর ওমর ওসমান আরো আছেন আলী বন্টন পাইয়া খলিফা হইয়া বন্টন জায়গা পাইছ তলে গো নবীজি জায়গা পাইছ তলে গো নবীজি মালা গেথেছি আঁখি জলে নবী গো মালা গেথেছি আঁখি জলে আল্লাহর অনুষ্ঠানে আমরা সবাই দাওয়াত পাইছিলাম আল্লাহকে জিব্রাইল হাবিবের প্রথম মিলাদুন্নবীর মিলাদুন্নবী আগে কইছে মিলাদুল আরবি বাংলা হলো আগমন যে রসূলের প্রথম আগমনের আলোচনা হবে এখানে গুনাহগারদের কোনো দাওয়াত নেই ঠিক মারহাবা মিলাদুন্নবীর মাহফিলটা কত বড় বরকতপূর্ণ আর একটা কথাও কয়ে দিই কোরআন হাদিসের আলোকে রসূলের প্রশংসা শুনলে উম্মতের ভালো লাগবে না খারাপ লাগবে যদি খারাপ লাগে খারাপ লাগলে বোঝা যাবে নম্বর সারা উম্মত আমার বাপে যদি চেয়ারম্যান আমিও কথা কই আমারটা বাদই দিলাম বাবা যুবকরা আপনার বাপে যদি চেয়ারম্যান হয় এটা কি আমাদের জন্য সুখের কথা না দুঃখের কথা মাশাআল্লাহ উত্তর সঠিক আর এই কথা কি উল্টাইতে পারবো বাপের চেয়ারম্যান হইছে পোলা আল্লাহ তো প্রত্যেককে বিবেক দিয়েছেন কোরআন হাদিস থেকে রসূলের প্রশংসা এটা শুনলে কি এটা শুনলে কি উম্মত খুশি হবে না বেজার হবে কিন্তু বেজার হওয়ার উম্মত আছে তো আছে নিও এগুলা মুনাফিক ঠিক এগুলা মুনাফিক যেটা রসূলের জামানায় হয়েছিল অত লোক করা না গেলাম না আমার বাবারা রসূলের অনুষ্ঠান কোরআন থেকে শুনি কোনো বেড়ায় এখানে কোনো হাত দিতে পারবো না একটু সামান্য নেগেটিভ চিন্তা করলে ইমান চলে যাবে তো কোরআনের ব্যাপারে আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে প্রথম বাবা যুবকরা তোমরা যারা লেখাপড়া করো আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন আমরা কিতাব লিখে বাবা আমরা যারা কিতাব লিখি আমাদের কিতাব লেখার লাস্টে আমরা লিখি ভাই আমার যদি কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে ধরা পড়ে
আমার মোবাইলে অথবা মেসেজে জানিয়ে দিয়ে পরবর্তী সংস্করণে আমি এটা সংশোধন করে ইনশাআল্লাহ লিখে দেব। কিন্তু আমার আল্লাহ কোরআন নাযিল করার শুরুতে চ্যালেঞ্জ দিয়ে দিলেন দালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব লা রাইবা ফি, যে কিতাবের মধ্যে বিন্দুমাত্র সন্দেহ নাই। এরপরে আল্লাহ কে হুদান লিল মুত্তাকিন, এই কোরআন আবার সবাইকে হেদায়েত দিব না, মুত্তাকিদেরকে হেদায়েত দিব। এখন আল্লাহ কে মুত্তাকি কারা এটা ওলিউল্লাহ কইলে তোমরা মানতা না, কামাল্লা পিশাব করে তোমরা মানতা না, এই জন্য আমি আল্লাহ বলে দেই এক নম্বর মুত্তাকি একবার প্রথম পৃষ্ঠেই আলিফ লাম মিমের মধ্যে পাইবেন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা এক নম্বর মুত্তাকি তারা হইল গায়বের ইলমকে তারা বিশ্বাস করবে। সুবহানাল্লাহ মারহাবা কর দুই নম্বর মুত্তাকি ওয়াইয়াকিমুনা সালাহ, এই গায়েবের এলেনকে বিশ্বাস কইরা তারা নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ তিন নম্বর মুত্তাকি ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে ওই টাকা পয়সা থেকে আমার রাস্তায় তারা দান সদকা করবে, এই হল তিন নম্বরের মুত্তাকি। এক নম্বরের মুত্তাকি আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপর ঈমান রাখবে তারা হলো এক নম্বরের মুত্তাকি। বাবা আল্লাহর অনুষ্ঠানে, আল্লাহর অনুষ্ঠানে আমরা সবাই দাওয়াত পাইছিলাম, খাই কি খাইছেন না খাইছেন তা তো আমিও মনে নেই আমারও মনে নেই, কিন্তু রসুলের প্রথম অনুষ্ঠান আমার গুনাহগারদের দাওয়াত নেই। আল্লাহ বুঝাই দিতে চাইতেছে আমার রসুলের অনুষ্ঠান কত মোবারক অনুষ্ঠান, এটা আমি আল্লাহর সিদ্ধান্তের দিকে তাকাই তোমরা নিজেরা চিন্তা ভাবনা করে আহাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিন পারার ১৯ পৃষ্ঠায় আমার আল্লাহ সূরাতুল আলে ইমরান আলে ইমরানের ৮০ ভাবে ৮১ নম্বর আয়াত বা ৮২ নম্বর আয়াত আমার আল্লাহ ওয়াজ করতেছেন আমার নবীকে আল্লাহ কে ওয়া ইদ আখাদাল্লাহু মিতাকান নাবিয়িন, হাবিব গো স্মরণ করুন ওই দিনের কথা, কয় কোন দিন, কয় ওই যে অঙ্গীকার দিবস একটু আগে আপনারা গজলে শুনেছেন বাজান গো সূরা আলে ইমরানে আছে বরণ যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন কানার দলে দেখে না ইমানদার গণ জুলস। বাজার রসুলের অনুষ্ঠান আমার আল্লাহকে স্মরণ করুন ওই দিনের কথা, এটার মানে কি, এটা কি বুঝলেন? যেমন পুটিয়া বাজারে বাবা আলামিনের বাড়িতে আমি দুইবার না তিনবার আইছি, মনে করেন আপনার আমার এক কাপ চা খাওয়াইছেন, যখন দেখা করছেন আমি চিনি নেই, আপনার হুজুর মনে আছে ওই যে আলামিন বাড়িতে ঘোরার জন্য ওই গরুর দুধে খাওয়াইছিলাম। আমার আল্লাহ কয় ভাবি স্মরণ করুন ওই দিনের কথা, কোন দিন, যেদিন সমস্ত নবী রসুল আমি দাওয়াত দিছিলাম আমাদের মিলাদের অনুষ্ঠান করার লেগে। আস্তে কোয়েন একটু জোরে কর, আমার আল্লাহ কোরআন, কোরআন থেকে বলছি কোনো বেড়া অস্বীকার করার ক্ষমতা নাই। আমার আল্লাহ কোরআনুল কারীমে তিন পারা ১৯ পৃষ্ঠায় আমার আল্লাহ ওয়াজ করতেছেন ওয়াকিদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, সমস্ত নবী রাসূল একজন তো গুনাহ নাই, মারহাবা জোরে কর, আমার নবী রাসূল আল্লাহ নবী রাসূলদের কারো কোনো গুনাহ নাই, এই বেগুনাহ মাসুম নবী রাসূলদের আমার আল্লাহ কয় লামা আতাইতুকুম মিন কিতাব, এ নবী রাসূলেরা তোমাদেরকে কিতাব দেওয়া হবে, শুধু কিতাব দেব না ওয়া হিকমা তোমাদের জন্য জ্ঞান বরাদ্দ আছে, তোমাদেরকে জ্ঞান দেওয়া হবে। কিন্তু এখানে নবী রাসূল আশ্চর্য হয়ে গেলেন, আমাদের পৃথিবীর জমিনেও যদি আমরা এই বংশে দিয়ার মাহফিলে কোনো মন্ত্রী দাওয়াত দিতাম, মন্ত্রী দাওয়াত দিলে দেখা যায় একটা মানপত্র দিতাম, মানপত্রের মধ্যে লেখা থাকে অনেক কিছুই, তার মধ্যে দুই একটা হেডিং বলে মানপত্র দেয়, কারণ আগে খুশি করতে হয় এরপরে দাবি করতে হয়, এটা কোরআন থেকে ফয়সালা। আগে নবী রাসূলকে কিছু তোমাকে কিতাব দিব, আর খুশি হয়ে গেছে না, তোমাকে শুধু কিতাব দিব না ওয়াহিক মা তোমাকে জ্ঞানও দিব, কে কইতাছে নবীর সুন্দর সর্বনাশ, কোনো কথা নেই বাতরে মিটিং এর প্রথম কথা হইলো আমরা কিতাব দিব, আমাকে জ্ঞানও দিব,
নবী রাসূলের খুব খুশি, যে খুশি আমাদের মন্ত্রীরা মন্ত্রীদের মানপত্র, হে মহান অতিথি আপনার শুভ আগমনে বংশে দিয়ার মাটি ধন্য ধন্যবাদ মানপত্র কথা রাখা। আপনার মতো মহান ভবতার মানুষ এই পৃথিবী আর দ্বিতীয় জন আছে মানে ফুলাইতেছে, আর দ্বিতীয় জন আছে কিনা এটা আমাদের জানা নাই। আপনি যদি ইচ্ছা করেন, আপনি যদি ইচ্ছা পোষণ করেন আমাদের পুঠিয়ার জমিনের রাস্তা, যে রাস্তা ইচ্ছা করে আপনি স্বর্ণ দিয়া বাঁধা দিতে পারবেন। আমরা স্বর্ণ দিয়া বাঁধানোর কথা বলছি না, আমরা আপনাকে সম্মানের সাথে মহব্বতের সাথে বলছি, ইচ্ছা করলে আপনি স্বর্ণ দিয়া বাঁধানোর ক্ষমতা আপনার আছে। মন্ত্রী কয় করলু কি মাইকটা ধৈরা, মন্ত্রী সাহেব খুশি হয়ে কারণ বলছে আমি স্বর্ণ দিয়া বাঁধাইতে পারব। ঘোষণা দিছে যে মাটির রাস্তা ছিল সামনের বছর আমি ক্রিকেট সুইমিং করে দিতেছি, তার খুশি হয়েছে। তো আমি বলি সোনা দিয়া বাঁধাই দাঁড়ো, কথা ঠিক কিনা খুশি হয়েছে, খুশি একটা আমি সলিম করে দিতেছি, পরের বছর পিস দালাই দিয়ে দেবো কথা। আর মসজিদের কথা কই সামনের কাছে কোনো টাকা চাই না, মসজিদ ভাঙছি আপনি একটু দোয়া করে যায়, কিন্তু আগে খুশি করছে আমাদের মতো মহানুভবতার মানুষ আর নাই। মন্ত্রী কয় মসজিদের লেগে 3.5 লাখ টাকা আমি নিজের পকেট থেকে বরাদ্দ দিয়ে যাব কথা। কেন খুশি হয়েছে, খুশি হয়ে 3.5 লাখ টাকা মসজিদে মাটির রাস্তা সলিং করবে, প্রথমে কেন এই এই ঘোষণা কেন দিল? প্রথমে কিন্তু ঘোষণা দেয় নাই, যখন কইছে ওনার মতো এত ভালো মানুষ আর হয় না কথা কন্যা। সমরউদ্দিন ভাই মার্কা মই মার্কা কথা আসলে হয় না। সমরউদ্দিন ভাই চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না আসেনি এরকম সময়ের দিন ভাই আসে তো আমার ভাইরা কি জানো বলতে চাচ্ছিলাম, কোরআনের অনুষ্ঠান চলছে রসুলের মিলাদের অনুষ্ঠান, মারহাবা আমার আল্লাহ কোন কিতাব দিব, প্রথম কথাই কিতাব দিব আমার রসুল আল্লাহ ও হিকমা এবং জ্ঞান ও দিব। এখন নবী রাসূলের একটা ব্যাপার কি জ্ঞানও দিব কিতাবও দিব, এখন আমার আল্লাহ কয় এখন তোমাদের কাছে আমি আসল কথা কই, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, অতঃপর আমার নূরের নবীর শুভাগমন হবে, আমার মায়ার নবীর মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে, আমার বন্ধুর কেন মিলাদুন্নবী হবে, কেন আমার বন্ধুর আগমন হবে, এটা আমি আল্লাহ তোমাদেরকে বলে দেই, মুসাদ্দিকুল লিমা মাআকুম তোমার তোমাদের কিতাব যে সত্য, তোমাদের জ্ঞান যে সত্য, এটা বলে দেওয়ার জন্য আমার নূরের নবীর আগমন হবে। জোরে কর মারহাবা, এটা বলে দেওয়ার জন্য আমার নূরের নবীর আগমন হবে। যদি বন্ধুরে পায়া যাও, যদি আমার হাবিবের সাক্ষাৎ পেয়ে যাও, তাইলে একটা কাজ করতে হবে, লা তুমিনুন না আমার বন্ধুর উপর ঈমান আনবা, যদি ঈমান আনলেই চলবো না, ওয়ালা তানসুরুন না আমার বন্ধুরে সাহায্য করবা, যে সাহায্য বাবা আদম থেকে শুরু কইরা ঈসা রুহুল্লাহ পর্যন্ত করে গেছে। বাবা আদম বললেন এত আলোচনা করা যাবে না, শুধু হাদিসটা বলে যাই, এবারাতটা পড়ে যাই, আকাবালা আদম আলা ইবনিহি শীতা ফাকালা আই বুনাইয়া আনতা খলিফাতি মিন বাদি ফাকুল হাবি ইমারাতি তাকওয়া ওয়াল উদওয়াতিল ওয়াসকা ফাকুল্লা মা যাকারতা আল্লাহা ফাযকুর ইলা জাম্বিহি ইসমা মুহাম্মাদ মাকতুবান আলা সাকিল আরশি ওয়া আনা বাইনার রুহি ওয়া তিন সুম্মা ইন্নি দুক্তু সামাওয়াতি ফালাম আরা ফিস সামাওয়াতি হুদিয়া ইল্লা রাআইতু ইসমা মুহাম্মাদ মাকতুব পড়তে হবে আল্লাহ যে বলছে তোমরা ইমান আনবা সাহায্য করবা,
বাবা আদম সাহায্য করছেন সেই এবারতটা পড়লাম এখন বাবা ইব্রাহিম খলিলের সাহায্য ঈমান তো আনছে আনছে আবার নবীকে সাহায্য করার ঘোষণা দিলেন বাবা ইব্রাহিম খলিল রব্বানা ওয়া বাআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি আমার আল্লাহর দরবারে কাবা শরীফ বাবার ছেলে বানায়া আল্লাহর দরবারে হাত উঠে কয় মাওলা রে ওরে মাওলা মাওলা ওগো মাওলা এমন একজন রাসূল এমন একজন নবী আমার সঙ্গ আমার আমার বংশে তুমি প্রেরণ করো আমার বংশে এমন একজন রাসূলের মিলাদ নবী তুমি আল্লাহ করাও যেই নূরের নবী ইয়াতলু আলাইহিম আয়াতি কোরআন হবে তোমার কিতাব হবে তোমার তুমি আল্লাহ তেলাওয়াত করবে না আমি ইব্রাহিম জানি ইয়াতলু আলাইহিম আয়াতি তোমার কোরআন কিন্তু তেলাওয়াত করবে আমার ওই নূরের নবী ওগো আল্লাহ শুধু তেলাওয়াতই করবে না ওই আল্লিমুহুমুল কিতাবা তোমার ওই হিকমত ওই তোমার ওই রাসূল শুধু তেলাওয়াতই কইরা শুনাইবে না ওই আল্লিমুহুমুল কিতাব তোমার এই কিতাব আমাদেরকে ওই নবী শিক্ষাও দিবেন অল হিকমা শুধু শিক্ষাই দিবেন না আমাদেরকে শিক্ষাই দিবেন না শুকি কোরআন অল হিকমা এবং জ্ঞান ও শিক্ষা দিবেন ওই জাকিহিন শুধু জ্ঞান শিক্ষা দিবেন না আমাদেরকে তোমার ওই নূরের নবী পবিত্র বানাইবে সুবহানাল্লাহ বাবা ইব্রাহিমের দোয়া এই জন্যই তো বাবা অনেক এই জন্যই নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে মসনদে আহমদ শরীফের মধ্যে চমৎকার করে একটা হাদিসে মোবারকা মনে গেলেন অযাকারান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদা নফসিহি মা বায়ানিল বাকিয়াতিল আজিবাতি আন্নাহু ক্বালা ইন্নি ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নবিয়্যিন মারহাবা কোন আর জোরে কোন মারহাবা আর মহব্বতে কোন ইয়া রাসূলুল্লাহ নবীর রাম যা শরীফ দেখে মন বলে না নবীন দেখে মন বলে না দিদার দাও গো হে মদিনা দিদার সবাই এই রওজা মোবারকের সামনে বসে এই গজলটা আমার লেখা মহব্বতে কুয়েন এখন বর্তমানে রওজা শরীফের সিনারি বাজারে পাওয়া যায় লাইব্রেরিতে পাবেন কিনে এনে রাতে তাহাজ্জুদের পরে একা একা দেখবেন আর বলবেন আমার মন ভরতেছে না ইয়া রাসূলুল্লাহ রওজা মোবারক দেখে আমি রওজা মোবারকের সামনে বসে বসে লিখেছি আপনারা শর্মিলা না শর্মিলে না পারলে গ্যাং গাইতে পারবেন না এটা কই পারবেন না কাজ হবে তো আল্লাহ কে ফেরেশতারা দেখ রাসূলের শান কই তারে না কিন্তু গ্যাং গাইতেছে ওই কোন না কোন লগে হের হের নাম দাও লিখে না জোরে কর মারহাবা আর জোরে বলে ইয়া রাসূলুল্লাহ গ্যাং গাইতে কি হইব এটা একটা বাংলা উদাহরণ দেই নৌকা বাইশ দেখছেন আপনারা নৌকা বাইশ নৌকা দৌড় হ্যাঁ ওই যে বইটা টারুন না প্রতিযোগিতা হ্যাঁ এই নৌকার মধ্যে কিন্তু তিন পদের লোক থাকে কয় পদের একবার ঢোল বাদ্যবালা আর একবার বাদ্যের তালে তালে বইটা তালে ঠিক কিনা ঠিক কিনা তালে তালে কিন্তু আর এক বেড়া কিছু দেখলাম ঢোলও বাজায় না বইটাও টানে না কিন্তু মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় এখানে দেখছেন কিনা আমি নিজে দেখছি দেখছেন কিনা তা আমি একদিন নৌকা থামে এবারা তোমরা বই দাও টানো না বাইদ্য বাজাও না খালি তালে তালে কইতাছ এই যে উপকার দেখি হুজুর বইটা টানেন না কোন বাদ্য বাজান না কিছু গান আমা কই ঝুলে সামান না গাই না মারায় কথা ঠিক কি না গজল না পারলে একটু গ্যাং গাইতে তো অসুবিধা না কথা ঠিক কি না আল্লাহ কে বলে একটা ভারে না কারণ ঝুল দিলে যেহেতু সামান্য আগায় নৌকা পাইছে কামাক নৌকা ধরে তাহলে এই আমরা গ্যাং গাইলে কাম হইব শুনতে ভালো শোনা যাইব আলহামদুলিল্লাহ আমি স্টেজ আসার আগে কইছে হাজার আজকে ও আর যেমন গজল কইবেন অনেক দেখেন দুই তিনটা গজল কয়ে লাইছি এরপর আবার করোনা কি লেগে গেল সেই গজল দাও পার করোনা হইব কামাব সারা বিশ্ব সামান্য সর্দি গলা ব্যথা আর গরম শরীরে একটু গরম
সারা বিশ্বে বড় বড় লিডার গুলার আল্লাহ কাঁপায় দিয়েছে। আমেরিকার মতো শক্তিশালী দেশ কাঁপতেছে খালি ভয়ে, জানে ডোনাল্ড ট্রাম্পের ধরে কথা কন্যা লন্ডনের জলে ধরছে না বরিস জনসন। এগুলো শক্তিশালী বলে আল্লাহ কায়, তোরা কেমন শক্তিশালী, তবু কামান দেওয়া স্বাস্থ্য করবো না, সামান্য বলা কথা আর সর্দি আর শরীর গরম, জ্বর কই না মানে গরম শরীর গরম, এইটা দিয়ে তো করে কাইতে লাভ না, কাইতে হইছে না কেমন কায়, বিষাবদ্ধ পোলা ফান দেশে এসে যাইতেছে না, এরা ভয় করে তো কি লই আহে না লই আহে। জীবনে কোনোদিন ঘোরার দিন আজকে কত বছর ওয়াজ করি কোনোদিন এই পড়লাম না, আজকে এইটা করি আসতে কি করি কোনোদিন করি রে, এগুলা সরকার এগুলা ভালো এটা খারাপ না। আমি দেখছি মাহফিলের কমিটির ছেলেরা মনে হয় আপনাদের জন্য একটু ফ্রি ব্যবস্থা করছে, দাম বেশি না দা ফ্রি দাও এগুলা দাম বেশি না, কথা ঠিক কি না বলবি তো কই গেছিলি পালে পান খাওয়ালে যা দোয়া করে এখন যদি যে কথা এখন কম এটা করি এখন আর দোষ ধরবেন না, কেউ জানি আমি আমি 9:32-30 মানে 1:32-30 আপনাদের সামনে আছে, আমি অনেক বেশি দুর্বল এখন বলছি, এখন আর যেহেতু 1.5 ঘন্টার উপরে হয়ে গেছে এখন আর দোষ কইবেন না, কেন শুরুতে আমি আমার জীবনে 23 বছরে কোনোদিন কইছি কি না শুরুতে যে আমার স্বাস্থ্য ভালো না, এটা আমার মনে হয় রেকর্ড নাই, কেন মানুষের কমিটিতে মন খারাপ হয়ে যায়, এই জন্য আমি বলি না আপনারা কেউ বলতে তো পারবেন না আমার স্বাস্থ্য খারাপ, আমি বলি না এটা মানে সমস্যা হয়েছে গত 2 দিন বুঝলাম না কি হইল, আমি 2 দিন ঘুমাসতে পারিনি, দিন রাত্রে 24 ঘন্টার মধ্যে ঘুম হয়নি আমার, ঘুম না হওয়া ঘুম হলো বড় একটা মহা ঔষধ, এটা মনে রাখবেন, যদি বিশ্রাম নিতে পারেন আপনি অনেক ওষুধ অসুখ থেকে আম্মা জানলেন আম্মা দেখো আম্মা কথা কেন মা আপনারা মায়ের জাতি, আম্মা জানলা মা যদি মায়ের মতো না চলে সন্তান পর্যন্ত মাকে সম্মান করে না, এটা আমি নিজে জানি ঘটনা, আমি এই মানসিক ইনস্টিটিউটে 7 দিনের কোর্স করছিলাম, আমি সেখানে আমার আমার স্যার ডাক্তার মোহিত বলেছিল ওই যে ইঞ্জিনিয়ার হয় কোন বুয়েট বুয়েটের ছাত্র একটা সন্দিনী বাবু দ্বারে নেশাগ্রস্ত অবস্থায় পাওয়া গেল, আম্মা জানলা খুব ভালো করে শুনুন বিজ্ঞানী নেপোলিয়ন একজন খ্রিস্টান বিজ্ঞানী তিনি বলেছেন তোমরা যদি একটা ভালো সন্তান চাও তাহলে আমাকে একটা ভালো মা দাও, একদম খ্রিস্টান বিজ্ঞানী মুসলমান না কিন্তু, তো মা আপনি ভালো মা হবেন কেমনে, দেখেন বুয়েটের ছাত্র বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বেরেলি ছাত্র ছাত্রীরা বুয়েটে পড়তে যায়, তারা ইঞ্জিনিয়ার হবে বিল্ডিং প্ল্যানিং প্ল্যানিংয়ের লেখাপড়া করবে, এই ছাত্রের একটা ছাত্র চন্দ্রিমা উদ্যানে তাকে পাওয়া হলো নেশা অবস্থায়, তাকে ধরে নিয়ে এই মানসিক আমরা আমি যেখানে না মানসিক মানে পাগল ভালো করার হসপিটাল জাতীয় মানসিক হসপিটাল আছে শ্যামলী শিশু পল্লীর পাশে, হ্যাঁ ওখানে আমি ট্রেনিং করেছি 7 দিনের, তাই আমাদের স্যার লোককে নেয় না আমরা চিকিৎসা করে চিকিৎসা করে মা আম্মা যেন ভালো করে শোনো চিকিৎসা করানোর পরে একটু ব্রেনটা ভালোভাবে করে জিজ্ঞাসা করা হলো তুমি একটা বুয়েটের ছাত্র তুমি কিছুদিন পরে ইঞ্জিনিয়ার হবে তুমি একজন বড় কিছু হবে কিন্তু তুমি নেশায় ঢুকে গেলা এইটার কারণ কি, সেটার কারণ হলো আমার মা, কি হয়েছে তোমার মা, আমি বুয়েতে চলে গেছি নাস্তা খাওয়াই আমায় দিছে আমি নাস্তা খেয়ে সবসময় যাই আসি কিন্তু একদিন হঠাৎ করে আমি খুব খারাপ আম্মা জানলে খুব খারাপ করবেন কারণ আপনার কারণ আপনার ছেলে মেয়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ভালো আপনি যদি ভালো হয়ে চলেন আপনার সন্তান ইনশাআল্লাহ আল্লাহ ভালো করবেন, আর যদি আপনার চলাফেরা ব্যতিক্রম হয় আপনার কারণে আপনার সন্তান নষ্ট হয়ে যাওয়া সম্ভব। এই ছেলেটার ঘটনা শুনুন, বুয়েটের ছাত্র মানে বাংলাদেশের শ্রেষ্ঠ লেখাপড়া বলা যায়, এই লেখাপড়ার ছেলেটার ব্রেন ঠিক আসার পরে জিজ্ঞেস করলো কেন তুমি নেশায় ঢুকলা, তোমার তো নেশা তুমি তো বুয়েটের ছাত্র নেশায় ঢোকার কথা না, আমি বুয়েট থেকে আসছি খেলা শেষ করে আসছি দরজা বন্ধ জানালার পর্দা উঠে আমার মাকে আমি এমন একটা আপত্তিকর অবস্থায় দেখেছি যেটা আমি আর মেনে নিতে পারি নাই যে আমার মা আমার পেটে হয়েছি, কথাকে বুঝেন নি বাবা সব তো ভেঙে বলা যাবে না ইশারায় কথা বুঝবেন যে আমার মাকে আমি যে এই মার পেটে আমি হয়েছি এই মার পেটে হয়ে আমি বুয়েতে পড়তেছি আর সেই মার এই অবস্থা, আমি ওই দিনই না খেয়ে টাকা পয়সা ছাড়া আমি বের হয়ে গেলাম, ওই দিন থেকে যে যেই মার এই অবস্থা দেখেছি
আমার এই জীবন লাইখা আমি পরিচয় দিব কিভাবে যে উনি আমার মা? আবার তোমাদের যুবকদেরকে একটা কথা বলে যাই, এই বড় মোবাইলটা তোমাদের অনেকেরই আছে বাবা, এই বড় মোবাইলটা তোমরা যতটুকু সেফে চলতে পারো নেলে বাবা ইমান আকীদা তো পরের কথা, চরিত্রটা তুমি ঠিক রাখতে পারবা কিনা আমার সন্দেহ। গত 9 তারিখ দিবাগত রাত্রে গজারিয়া থানায় মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানায় বাস্তব ঘটনা ঘটে গেল। যুগান্তরের প্রথম হেডিংয়ে আসে ছেলে এই ফেসবুক দেখতে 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 আপন বোনের ঘরে ঢুকে গেল। আপন বোনের ঘরে ঢুকে যাওয়ার পরে এত ভেঙে বলার দরকার নেই, সবাই বুঝতে পারতেছেন। এই যে 9 তারিখ, আজকে কত? 13। আর মাত্র 3-4 দিন আগের ঘটনা গজারিয়া থানায়, ওই গ্রামে আমি মাহফিলে গেছিলাম, হোসেনপুর গ্রামের ঘটনা যুগান্তর ব্যাপারে প্রথম হেডিংয়ে কথা কাটছে 9-10 তারিখের ব্যাপারে যে বোনের ঘরে ঢুকে গেল, বুঝলেন নি? কারণ দেখতে দেখতে তার ব্যালেন্স আর ঠিক নাই। বোনের ঘরে ঢুকের পরে বোন তো বলতেছে মা আমাকে বাঁচাও, বাবা আমাকে বাঁচাও। বাবা আর মা গিয়ে ছেলে আপন বোন আপন ভাই বাবা এবং মা দুজনের সাথে সাথে সিদ্ধান্ত নিয়েছেন এই ছেলের মা আমরা, এই ছেলের বাবা আমরা, এটা পরিচয় কেমনে দেব? না, জেলে যাই আমাদের ফাঁসি হোক, তাতে আমাদের আপত্তি নেই, এই ছেলে দুনিয়া রাখবো না। পিসমোনায় বেঁধে বাবা আর মা দুইজনে মিলে ছেলেকে জবাই করে দিয়েছে। এই গত 9 তারিখ দিবাগত রাত্রের ঘটনা। যে ছেলের মা বোন চিনে না, মা চিনে না, এই ছেলের আমাদের প্রয়োজন। এই জন্য আব্বা তোমাদের, তোমরা আমার ছেলের মতো অনেকেই, এটার থেকে যে যত দূরে থাকতে পারবা ইনশাল্লাহ সে তত ভালো থাকতে পারবা। আমি কিন্তু এখন দাড়ি কাঁচা, আমার আমি বুড়া হই নাই, কিন্তু আমার কিন্তু ফেসবুক আইডি নাই, এটা তোমরা সবাই জানো। আমার কোনো আইডি পাবা না, আমার নামে অনেকে খুলছে কিন্তু আমার ব্যক্তিগত কোনো আইডি নাই, কারণ এটা আমি সেভ করে চলার চেষ্টা করতেছি। আমার মরণ পর্যন্ত আমি চাই না আমার কোনো আইডি হোক, কারণ এখানে এই দেখতে গেলেই মানে আইডিতে ঢুকবো অনেক কিছু চলে আসবে। কি যেন বলবো আমরা বাজার তো অবকথা, ওরা একটার পর একটা গজল শুনতে চায়। আকাশের চান আমার মুর্শিদে বাবা জান, বলো আকাশের চান আমার মুর্শিদে বাবা জান। হায় হায় বাবা তোমার মহব্বতে কান্দে আসে কান, বলো বাবা তোমার মহব্বতে কান্দে আসে কান। হায় হায় আকাশের চান আমার মুর্শিদে বাবা জান, বলো আকাশের প্রথম দেখার ওই সাক্ষাতে আমি পড়ে গেলাম মহব্বতে, বাবা প্রথম দেখার ওই সাক্ষাতে আমি পড়ে গেলাম মহব্বতে। হায় হায় জীবন যৌবন যাহা কিছু করিলাম কোরবান, বাবা জীবন করিলাম কোরবান। হায় হায় আকাশের চান আমার মুর্শিদে বাবা জান, বলো আকাশের চান আমার মুর্শিদে বাবা জান। হায় হায় বাবা তোমার মহব্বতে কান্দে আসে কান, বলো মাশাআল্লাহ কান। হায় হায় আকাশের মুর্শিদে বাবা জান, বলো আকাশের চান আমার। ওদের দাবি তো হচ্ছে কইছে পেঁয়াজ কিনতে গেলে কাস্টমার পেঁয়াজ ছিল আদার কথা পৌঁছাইত না, ঠিক না? দোকানদার ওই নেই দিত। হ্যাঁ কে যাও ভাই মোদি, কে যাও ভাই নবীর কাছে পাগল আরজি আছে, কে যাও ভাই নবীর কাছে পাগল আরজি আছে, এ সালাম দিও নবীজির কাছে নবী গো, এই গরিবের কি আকার আছে মাওলা গো, এই গরিবের কি আকার আছে। আরে কে যাও ভাই নবীর কাছে পাগলের আর জোরে, কে যাও ভাই নবীর কাছে পাগলের আর জি আছে, সালাম দিও নবীজির কাছে নবী গো, এই গরিবের কি আর করার আছে মাওলা গো, এই গরিবের কি আর করার আছে।
টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাওয়া ভালোবাসতে থাকবো জীবন যত দিন আমার টাকা পয়সা আর মক্কা মদিনা আর ভালোবাসতে থাকবো আমি জীবন যত দিন আর ও গো আল্লাহ পড়ুয়ার দেখায় নবীর দিদার ও গো না যাওয়ার বেথা যাবে মুছে নবী যাও ভাই নবীর কাছে পাগলের আর রেখে যাও ভাই নবীর কাছে পাগলের এ সালাম দিও নবীজির কাছে নবী গো এ গরিবের কি বা করার আছে মোলা গো এ গরিবের কি বা করার আছে ওলিউল্লাহর যন্ত্রণা অনেকেই তো বুঝে না সুযোগ পেলে মোলা পেটরা করে সমালোচনা ওলিউল্লাহর অনেকেই তো বুঝে না সুযোগ পেলে মোনা পেটরা বুঝে না পরোয়ার বুঝে নবী